এই রমজানে যদি আপনি পিসি কিনেন, পিসির সাথে কিন্তু এই মনিটর সহ 100 গিফট আছে। 12 জন দিয়ে কি করবেন বলেন, যে এই কাজ করব, সব করতে পারবেন। রাইজেন কিন্তু শুধু গেমিং না ভাই, কাজও করতে পারবেন, গেমিং করতে পারবেন। আজকে বড় বড় প্যাকেজ নিয়ে আসছে, কারণ অনেকে সব বড় বড় প্যাকেজ। i5 13 জেন বাংলাদেশ না, শুধু ওয়ার্ল্ড ওয়াইড যত কাজ আছে সব করতে পারবেন, এটাতে সব চলবে এটা দিয়ে ইনশাআল্লাহ। 13 জেনের i5 এর প্রসেসর আজকে পিছনে রেখেছি। ফিলিংস এর অনেক ভারী ভারী কাজ থাকে, অফিসিয়াল অনেক ভারী কাজ থাকে, গ্রাফিক্সের কাজ, এডিটিং কাজ। 13 জেনের এই প্রসেসরটা বেস্ট একটা প্রসেসর হবে। এই অফারে রেখেছি 5টা ARGB ফ্যান সহ আপনারা অ্যাকোয়ারিয়াম কমপ্লিকেশনটা পেয়ে যাবেন। 24 ইঞ্চি মোডের অফার নিয়ে আসছি। IPS 108 বর্ডারলেস মোডের হবে। কিবোর্ড মাউস এটা কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে। টোটাল বাজেট হয়েছে 29500 টাকা। চমৎকার একটা প্যাকেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু রমজান মাস চলছে, রমজানে কিন্তু চারদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, কিন্তু কম্পিউটার যে অ্যাক্সেসরিজ এগুলোর দাম কিন্তু আমিন ভাই বাড়ায় নাই। অনেক জায়গায় বাড়লে কিন্তু ভাই কিন্তু বাড়ায় নাই। বাড়ায় নাই, তার উপর আরো একটা অফার আছে। এই রমজানে যদি আপনি পিসি কিনেন, পিসির সাথে কিন্তু এই মনিটর সহ 100 গিফট আছে, সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। ভাবছেন রমজানের একটা বিশাল একটা সুযোগ আছে, যারা কম্পিউটার কেনার কথা ভাবছেন এই সুযোগটা আশা করি কেউ হাতছাড়া করবেন না। আজকে থাকবে ইন্টেল, থাকবে i5, থাকছে 12 জেন দিয়ে কি করবেন বলেন, যে এই কাজ করব, সব করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, MS ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যা করতে চান সব কাজ করতে পারবেন i5 12 জেন দিয়ে। যারা গেমিং করতে চান তাদের জন্য থাকছে কিন্তু রাইজেন কিন্তু শুধু গেমিং না ভাই, কাজও করতে পারবেন এবং গেমিং করতে পারবেন, সব থাকছে আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত দেখলে পিসিও নিতে পারবেন, একটা ফ্রি মনিটর নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই কেমন আছেন? ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব ইনশাআল্লাহ। আমিন ভাই, রমজানে কিন্তু সবকিছু দাম বাড়ছে, অনেক বাড়ছে। আপনি তো দাম বাড়ান না, আবার তার উপর গিফট দিচ্ছেন, কারণটা কি? কারণ হচ্ছে যে অনেক বন্ধু রিকোয়েস্ট করে যে ভাই অফার দিবেন, সুন্দর সুন্দর অফার দিবেন এবং রমজান মাস উপলক্ষে ভালো অফার দিবেন। আচ্ছা, অনেক বন্ধুদের রিকোয়েস্ট রাখার জন্য। আর যেহেতু সবাইকে খুব ভালোবাসি, এখান থেকে ভালোবাসি। আর যেহেতু অন্য দ্রব্যমূল্যের দাম বেড়েছে, ওগুলা কেনার পরে অনেক ফ্যামিলির কম্পিউটার কেনার বাজেট থাকে না। যদি আমি একটু দাম কমিয়ে দিই তাহলে ওনাদের একটু সাপোর্ট হবে, ওনারা খুশি হবেন যে হ্যাঁ একটু কমে পাচ্ছেন, আমাদের একটু স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। আমি তাদের পাশে থাকার জন্য, তাদের সাথে শেয়ারিং করার জন্য আমি দাম কমিয়েও দিচ্ছি, গিফটও দিচ্ছি। মাশাআল্লাহ, চমৎকার একটা উদ্যোগ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুদের পক্ষ থেকে। তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই? আমি আজকে 2400G দিয়ে বড়র দিকে যাই। আচ্ছা, 2400G ছোট হয়ে গেল না? হ্যাঁ, 2400 ছোট হয়েছে। আজকে বড় বড় প্যাকেজ নিয়ে আসছে, কারণ অনেকে সব বড় বড় প্যাকেজ, অনেকে DDR5 এর প্যাকেজ দেখতে চায় তো। 2400G, 5600G, 12400, ওরে ভাই 13400, আমি 13400 বললামই না। i5 13 জেন ভাই, চোখ বন্ধ করে কি করবেন, বাংলাদেশ না শুধু ওয়ার্ল্ড ওয়াইড যত কাজ আছে সব করতে পারবেন, এটাতে সব চলবে এটা দিয়ে ইনশাআল্লাহ। ওকে, এই পাশে শুরু করি আজকে। জি, 2400G প্যাকেজটি বলে অনেক বন্ধুরা ভাইয়া এখন পরীক্ষা শেষ করেছে, এসএসসি পরীক্ষা। পরীক্ষা শেষ করার পরে বাবা মাকে বলে রাখে অনেকে যে আব্বু আম্মু আমাকে একটা কম্পিউটার কিনে দাও। বাবা মাদের 30,000 টাকার মধ্যে বাজেট থাকে, এর বেশি হয়তো অনেকের বাজেট নাই। যাদের বাজেট বেশি আছে তারা বেশি বাজেটের পিসি কিনবেন, বাট 30,000 টাকার মধ্যে যাদের বাজেট 2400G এর প্যাকেজটা নিয়ে চোখ বন্ধ করে ছেলে মেয়েকে দিয়ে দিবেন, তারা তাদের কাজগুলো করবে। আমি কখনোই গেমিংকে প্রেফারেন্স দেই না, তবে যেহেতু গেমিং প্রসেসর, ছেলেরা গেম খেলবে মাঝে মাঝে, কাজটাকে প্রেফারেন্স দিবেন। বাবা মারাও বলবেন ছেলেদেরকে কাজ শেখার জন্য। এটা দিয়ে আপনার ফ্রিল্যান্সিং এ অনেক কাজ করা যাবে, এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজ করা যাবে, এডিটিং এর কাজ করা যাবে, অফিসিয়াল কাজ করা যাবে। যারা একদম বিগিনার আছেন তারা সবকিছু করা যাবে এই 2400G দিয়ে পিসি বিল করে। AMD Ryzen 5 2400G আজকে এই প্যাকেজে রেখেছি, টোটাল প্যাকেজ আছে 29500 টাকা। এই প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, 29500 টাকা প্যাকেজ করেছি। এই জন্য মাদারবোর্ড পছন্দ করেছি, BIOSটার 520 এই মডেলের মাইক্রোনের মাদারবোর্ড আজকে এই অফার রেখেছি। আপনারা জানেন এই মাদারবোর্ডটা 7000 টাকার আশেপাশে প্রাইস হয়, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকে, M.2 NVMe স্লট, HDMI এবং DP পোর্ট থাকবে এবং 6900 টাকার মধ্যে বেস্ট একটা 520 চিপসেটের মাদারবোর্ড হবে এবং 2400G সাথে খুব ভালো যাবে, ভালো পারফরম্যান্স পাওয়া যাবে। আর BIOSটার এই মাদারবোর্ডটা আজকে এই অফারে রেখেছি। আচ্ছা, খুব সুন্দর একটা RAM দিয়েছি, কিমটুকুর 8GB DDR4 এর 32 মেগাহার্টজ এর RAM আজকে এই পিসিবিলে রেখেছি। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে। 2250 টাকার মধ্যে RAM এর প্রাইসটা হবে। এই প্রাইসে বাজারে 32 মেগাহার্টজ এর ভালো RAM নাই বললেই চলে, এটাই আছে। কিমটুকুর 8GB DDR4 এর 32 মেগাহার্টজ এর লাইফটাইম ওয়ারেন্টি অফিসিয়াল RAMটা আজকে এই পিসিবিলে রেখেছি। খুব সুন্দর একটা NVMe দিয়েছি, পেটিওরে P300 এই মডেলের 256GB একটা NVMe আজকে অফার রেখেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে।
সবচেয়ে স্বস্তির খবর হচ্ছে মামুন ভাই, বাজারে 256 জিবি সব এনভিএমি দাম 3335 টাকা হয়ে গেছে, বাট এটার দাম কিন্তু খুবই কম, 2650 টাকার মধ্যে এনভিএমি প্রাইসটা হবে। এই প্রাইসে 256 জিবি অফিসিয়াল বেস্ট একটা প্রোডাক্ট হবে। আর পেট্রিয়টের 256 জিবি P300 এই এনভিএমিটা এই অফারে রেখেছি আপনাদের জন্য। আচ্ছা, খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, বাজেট বাড়াতে চাইনি এই জন্য আলাদা আলাদা পাওয়ার সাপ্লাই কম্পিউটার কেস রাখি নাই। ইনবিল রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ বেলোটপের M200 এই কম্পিউটার কেসটা এই অফারে রেখেছি। সামনে সুন্দর মেশ, 3টে RGB ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে, পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং এই 2400 জি প্যাকেজের জন্য এই কম্পিউটার কেসে যে পাওয়ার সাপ্লাই আছে সেটা এনাফ। আর এই পাওয়ার সাপ্লাই কম্পিউটার কেস দিয়ে অফার নিয়ে আসছে আপনাদের জন্য। অ্যাটলাসের 22 ইঞ্চি একটা মনিটর এলইডি দিয়েছি, খুব সুন্দর লুকস একটা মনিটর হবে, ভালো রেজলিউশন মনিটর হবে, HDMI এবং BGA পোর্ট সহ আপনি এই মনিটরটা পেয়ে যাবেন। সুন্দর একটা ট্রায়াঙ্গুলার স্ট্যান্ড সহ মনিটর রেডি করা আছে। প্রাইসটাও কিন্তু খুবই নাগালের মধ্যে, 5200 থেকে 300 টাকার মধ্যে প্রাইস হবে, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্রাইসে অনেকে মনিটর খোঁজেন, তাদের জন্য আমি বলবো বেস্ট একটা মনিটর হবে। অ্যাটলাসের মনিটরটা এই পিসিবিলে রেখেছি। সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। আউলার অ্যাপ 3061 এই মডেলের গেমিং একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 900 থেকে 1000 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। হোয়াইট একটা কিবোর্ড মাউসের কম্বো সেট হবে। কেউ যদি আপনারা অফিসিয়াল কিবোর্ড মাউস নিতে চান লজিটেক অ্যাপোটেক সেটাও নিতে পারেন, বাট আমি এটা গেমিং প্রসেসর যেহেতু দিয়েছি গেমিং কিবোর্ড মাউস এই অফারে রেখেছি। আচ্ছা, টোটাল বাজেট হয়েছে 29500 টাকা। চমৎকার একটা প্যাকেজ। যারা প্রাথমিক লেভেলের কাজগুলো শুরু করতে চান আমি মনে করি এটা দিয়ে শুরু করতে পারেন। তো চলে যাবো নেক্সট প্যাকেজে ভাই। আচ্ছা, নেক্সট প্যাকেজে চলে যাচ্ছে। আজকে আমি আসলে একটু বড় থেকেই প্যাকেজগুলো করেছি, অনেকে এই ধরনের প্যাকেজ চান। জাতীয় প্রসেসরে চলে যাচ্ছে AMD Ryzen 5 5600 জিবি অফার নিয়ে আসছি 41000 টাকা দিয়ে। আর অ্যাকোরিয়াম কম্পিউটার কেস 22 ইঞ্চি দাওয়ার মনিটর সব মিলিয়ে আপনারা প্রোডাক্টগুলো দেখবেন, কথাগুলো বলছি, নিশ্চয়ই পছন্দ হবে কম্পোনেন্টগুলো। AMD Ryzen 5 5600 জিবি 11950 টাকা বা 11900 টাকা মূল্য ধরে আজকে এই পিছনে রেখেছি। মামুন ভাই ভিডিও শুরুতে বলেছেন যে আমিন ভাই দাম কমিয়ে রাখছেন প্লাস গিফটও দিচ্ছেন, কারণ কি? কারণ সবাইকে অনেক ভালোবাসি, ভালোবাসার কারণে প্রসেসরের দাম সহ সব প্রোডাক্টের দাম কমিয়ে রেখেছি। AMD Ryzen 5 5600 জিবি দিয়ে অফার নিয়ে আসছি 41000 টাকা দিয়ে এই প্যাকেজটা। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, যেহেতু সবাই এসে শপে বলে যে ভাইয়া 5600 জির সাথে MSI 450 MA Pro Max এই মাদারবোর্ডটা আমাকে দিবেন, কারণ এটা পারফরম্যান্স ভালো পাওয়া যায়। আর আপনাদের সবার চাহিদার কথা চিন্তা করে আমিও নিয়ে আসছি MSI B450 MA Pro Max এই মাদারবোর্ড দিয়ে অফার আজকে। অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ আপনি এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন, 3 বছর ওয়ারেন্টি থাকবে, 7700 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে 450 B সিরিজের বেস্ট একটা মাদারবোর্ড হবে, প্রয়োজনীয় M.2 স্লট, HDMI এবং ডিপি পোর্ট পেয়ে যাবেন, সাথে 2টা র্যাম স্লট থাকবে। MSI B450 MA Pro Max এই মাদারবোর্ডটা 5600 জির সাথে আমি আজকে এই প্যাকেজে পেয়ার করেছি। আচ্ছা, খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। পেট্রিয়ট ব্র্যান্ড যারা পছন্দ করেন তারা চোখ বন্ধ করে এই র্যাম দিয়ে পিসফুল করে নিয়ে যাবেন, বেস্ট একটা পারফরম্যান্স পাবেন। পেট্রিয়টের সিগনেচার প্রিমিয়াম এই মডেলের 8GB DDR4 এর 32 MHz এর র্যাম আজকে এই পিসিবিলে রেখেছি। লাইফ ওয়ারেন্টি থাকবে, ব্ল্যাক একটা হিস্টিং সহ এই র্যামটা রেডি করা আছে। দামটা কিন্তু খুবই চমৎকার, 2350 টাকার মধ্যে প্রাইসটা হবে। এই প্রাইসে অফিসিয়াল 32 MHz এর লাইফ ওয়ারেন্টি বেস্ট একটা র্যাম হবে। পেট্রিয়টের সিগনেচার প্রিমিয়াম এই র্যামটা দিয়ে অফার নিয়ে এসেছি আপনাদের জন্য আজকে। আচ্ছা, Pioneer CX1031 এই মডেলের 256 জিবি NVMe আজকে পিসিবিলে রেখেছি, অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে, খুব ভালো স্পিড পাবেন। 2900 বা 2950 টাকার মধ্যে প্রাইস হবে, যেহেতু সব NVMe দাম বেড়েছে 3100 3200 3300 টাকা হয়ে গিয়েছে, এটার দামটা কিছুটা কমিয়ে আছে। Pioneer CX1031 256 জিবি NVMe আজকে এই পিসিবিলে রেখেছি, সাথে 5 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই NVMe। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, ভেলোটপের রিয়েল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এই অফারে রেখেছি। 250 ওয়াটের বাজারে যত পাওয়ার সাপ্লাই আছে ভেলোটপের এই পাওয়ার সাপ্লাই পারফরম্যান্সটা অনেকটাই ভালো। প্রচুর পিসি আমি ইউজারদেরকে দেই, কমপ্লেইন খুবই কম। রিয়েল 250 ওয়াটের ভেলোটপের পাওয়ার সাপ্লাই আজকে অফার রেখেছি, 1550 টাকার মধ্যে প্রাইস হবে, সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি, যেহেতু সবার খুব পছন্দের একটা কম্পিউটার কেস, সবার কাছে খুব জনপ্রিয়, বারে বারে সবাই এই কম্পিউটার কেস দিয়ে অফার দেখতে চান, আমি নিরাশ করি নাই। পিসি পাওয়ার আইস কিউবের মাইক্রোওয়েভ কম্পিউটার কেস আজকে অফার রেখেছি, 5টা ARGB ইনবিল ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং কেস ফ্যানের লাইটগুলো কিন্তু আগের তুলনায় অনেক চেঞ্জ হয়েছে, খুব সুন্দর হয়েছে এবং সুন্দর লুকসের একটা কম্পিউটার কেস হবে। অনেকে এই কম্পিউটার কেসগুলোকে অ্যাকোয়ারিয়াম কম্পিউটার কেস বলে থাকেন, 4000 টাকার আশেপাশে প্রাইস হবে। এবং ভাই এটা কিন্তু ভার্সন 2 কম্পিউটার কেসটা, এটা ভার্সন 1 আছে, বাট ভার্সন 1 এর দামটা হয়তো একটু কম হবে। বাট আজকে আমি পিসি পাওয়ার আইস কিউবের ভার্সন 2 কম্পিউটার কেস দিয়ে আপনাদের জন্য অফার নিয়ে আসছি। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, দাহোয়ার মনিটর সবাই খুবই পছন্দ করেন। দাহোয়ার 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 যে মনিটর আজকে অফার রেখেছি
400 বা 500 টাকা বা 600 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে আইপিএস বর্ডারলেস 100 ওয়াটের বেস্ট এটা মনিটর হবে। সবাই যেহেতু খুবই পছন্দ করেন, প্রচুর পিসি ইউজাররা দাওয়ার মনিটর দিয়ে নেন, আমি আপনাদের জন্য আজকে দাওয়ার 22 ইঞ্চি আইপিএস 100 ওয়াটের মনিটরটা এই অফারে রেখেছি। যদিও এটা ব্ল্যাক মনিটর দিয়ে অফার নিয়ে আসছি, কেউ যদি হোয়াইট নিতে চান দাম হতে 300 বা 500 টাকা বাড়বে, বাট আজকে আমি ব্ল্যাক এই মনিটর দিয়ে অফার নিয়ে আসছি আপনাদের সামনে। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এই মনিটর পেয়ে যাবেন। আচ্ছা, কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, আউলার F3061 এই মডেলের কিবোর্ড মাউস এটা কম্বো সেট দিয়েছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1000 টাকার আশেপাশে প্রাইস হবে এবং এই প্রাইসে একটা ভালো মানের হোয়াইট কিবোর্ড মাউসের কম্বো সেট, গেমিং কম্বো সেট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, টোটাল প্রাইস হয়েছে ভাই 41000 টাকা। 41000 টাকায় Ryzen 56 জি দিয়ে চমৎকার। অবশ্যই খেয়াল রাখতে হবে দাওয়ার মনিটর আছে কিন্তু ভাই, অ্যাকোয়ারিয়াম কম্পিউটার কেস আছে। অসাধারণ একটা প্যাকেজ, একেবারেই অসাধারণ একটা প্যাকেজ একদম। চলো নেক্সট প্যাকেজ ভাই। নেক্সট আমরা ইন্টেলে চলে যাচ্ছি। অনেকে AMD প্যাকেজ নিতে চান না, পিসি বিল করতে চান না, যারা ইন্টেল প্রেমী আছে ইন্টেল দিয়ে পিসি বিল করবেন তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ হবে। আর টোটাল প্যাকেজ নিয়েছি 54000 টাকা দিয়ে। 12 জেনারেশনের Core i5 এর 12 জেনারেশন 12400 এই মডেলের প্রসেসরটা আজকে আপনাদের জন্য এই অফারে আমি পছন্দ করেছি। আপনারা জানেন প্রাইসটা হতে 17500 টাকার মধ্যে এই প্রাইসে i5 এর 12 জেনারেশনের প্রসেসর প্রাইসটা পাওয়া যায়। যদিও এটার অনলাইন প্রাইস বা অন্য শপে আপনারা প্রাইস দেখবেন 18500, 19000, 20000 টাকা, বাট যেহেতু সবসময় আপনাদেরকে অনেক ভালোবাসি, পছন্দ করি, 17500 টাকা মূল্য ধরে আজকে Core i5 এর 12 জেনারেশন 12400 Core i5 এর 12 জেনারেশনের এই প্রসেসরটা পিসিবিল রেখেছে। আপনারা এই প্রসেসর দিয়ে পিসিবিল করে আপনার প্রয়োজনীয় সব কাজই করতে হবে, ফ্রিল্যান্সিং এর কাজ করা, গ্রাফিক্সের কাজ করা, এডিটিং এর কাজ করা, গেমিং করা। ভাইয়া অনেকে মনে করে যে ইন্টেল দিয়ে মনে গেমিং করা যায় না, এটা ভুল ধারণা। আপনি ইন্টেল দিয়ে গেম খেলতে পারবেন, মোটামুটি আপনার যে পছন্দের গেমগুলো আছে মিড লেভেলের সবই প্লে করা যাবে এই প্রসেসর দিয়ে পিসিবিল করে। ফিউচার যদি আবার গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে তাহলে পারফরম্যান্সটা আরো ভালো হবে। আর i5 এর 12 জেনারেশন প্রসেসরটা এই পিসিবিলে রেখেছি, খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি। ফার্স্ট টাইম আপনাদের সামনে মাদারবোর্ডটা নিয়ে আসছি। আপনারা অনেকে ম্যাক্সানের প্রোডাক্ট ইউজ করছেন, ম্যাক্সানের মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ড, ম্যাক্সানের প্রোডাক্টগুলো ভালো হয়, যদিও কান্ট্রি ভিজিট চায়না, বাট যেহেতু গ্লোবাল ভার্সনের প্রোডাক্ট অবশ্যই ভালো একটা প্রোডাক্ট হবে। ম্যাক্সানের টার্মিনেটর সিরিজের B760 এই মডেলের একটা মাদারবোর্ড দিয়ে অফার নিয়ে এসেছে আপনাদের সামনে। 760 সিরিজের একটা বেস্ট মাদারবোর্ড হবে, DDR4 একটা মাদারবোর্ড হবে। এবং যারা হিটসিং সহ একটা ভালো মানের গেমিং সিরিজের মাদারবোর্ড চান i5 12 জনের সাথে, তাদের জন্য ম্যাক্সানের B760 D4 এই মডেলের মাদারবোর্ডটা হবে বেস্ট একটা মাদারবোর্ড। আর প্রাইসটাও নাগালের মধ্যে 14000 টাকার আশেপাশে প্রাইসটা হবে, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ম্যাক্সানের B760 MD4 এই মাদারবোর্ডটা আজকে অফারে 12 জনের সাথে আপনাদের জন্য আমি পছন্দ করেছি। ভাই চমৎকার একটা র্যাম নিয়ে আসছি আজকে এই পিসি বিল্ডে, কিংস্টনের ফিউরিবিস্টে 8GB DDR4 এর 32 মেগাহার্টজ র্যাম আজকে এই পিসি বিল্ডে রেখেছি। ল্যাপটপ ওয়ারেন্টি থাকবে, ব্ল্যাক একটা হিস্টিং সহ এই র্যামটা আপনারা পেয়ে যাবেন 2550 টাকার মধ্যে প্রাইস হবে। আমি আমার অনেক ভিডিওতে বলে থাকি যে কিংস্টনের ফিউরিবিস্টের র্যামের ওয়ারেন্টি নাই বললেই চলে, ওয়ারেন্টি ক্লেম খুবই কম, 0%। সো আপনারা যারা কিংস্টনকে পছন্দ করেন চোখ বন্ধ করে পিসি বিল করে নিয়ে যাবেন এই র্যাম দিয়ে, বেস্ট একটা র্যাম হবে। আর কিংস্টনের ফিউরিবিস্টের 8GB 32 মেগাহার্টজের র্যামটা আজকে পিসি বিল আপনাদের জন্য আমি পছন্দ করেছি। গিগাবাইটের 256GB NVMe দিয়েছে আজকে অফারে, কেউ যদি স্টোরেজ বাড়িয়ে নিতে চান সেটাও নিতে পারবেন, বাট বাজেট করেছি 54000 টাকা, এই জন্য গিগাবাইটের 256GB NVMe আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। 2900 বা 2950 টাকার মধ্যে প্রাইস হবে। অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা NVMeটা পেয়ে যাবেন, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং 2900 টাকার আশেপাশে বেস্ট একটা NVMe হবে। গিগাবাইটের 256GB NVMe দিয়ে অফার নিয়ে এসে আপনাদের জন্য খুব সুন্দর কম্পিউটার কেস দিয়েছি। আপনারা যারা গেম ডিয়াসকে পছন্দ করেন তারা হয়তো এই কম্পিউটার কেসটা নিতে চাবেন, বেস্ট একটা কম্পিউটার কেস হবে। গেম ডিয়াসের Aura GC2 এই মডেলের মিড টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে অফার নিয়ে আসছি। সামনে সুন্দর ম্যাশ, 4টা ARGB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে, সাইডে ফুল টেম্পার গ্লাস। এবং যারা Aura GC2 মডেলটাকে পছন্দ করে আমি রিকোয়েস্ট করবো পিসিবিল করে নেন, অবশ্যই সুন্দর একটা কম্পিউটার কেস হবে, সুন্দর লুকস একটা কম্পিউটার কেস হবে। গেম ডিয়াসের Aura GC2 এই কম্পিউটার কেসটা আজকে অফার রেখেছি, খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। যেহেতু ভালো আমার একটা প্রসেসর রেখেছি i5 12 এর, অবশ্যই একটা ভালো পাওয়ার সাপ্লাই দিতে হবে। এবং ফিউচারে আপনারা যারা গ্রাফিক্স কার্ড লাগাবেন তারাও লাগাতে পারবেন এই পাওয়ার সাপ্লাই নিলে। গেম ডিয়াসের Aura GP 550 এই মডেলে 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই এই পিসিবিলে রেখেছি। 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, 3100 টাকার মধ্যে প্রাইস হবে এবং এই প্রাইসে 550 ওয়াটের ব্র্যান্ডের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই হবে। এবং যারা আপনারা 8GB RX 580 এই ধরনের গ্রাফিক্স কার্ড এই পিসিতে ফিউচারে লাগাতে চান এই পাওয়ার সাপ্লাই নিলে এনাফ। গেম ডিয়াসের Aura GP 550 এই পাওয়ার সাপ্লাই অফার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, রিভেঞ্জারের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 75 হার্টজের মনিটর আজকে পিসিবিলে রেখেছি। যারা IPS মনিটর খোঁজেন 8500 থেকে 600 টাকার মধ্যে একটা প্রাইসের মনিটর খোঁজেন তাদের জন্য রিভেঞ্জারের 22 ইঞ্চি বর্ডারলেস IPS এর এই 75 হার্টজের মনিটরটা বেস্ট একটা মনিটর হবে।
সুন্দর লুকসের মনিটর হবে, গেমিং সিরিজের মনিটর হবে, আর সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর রিভেঞ্জারের 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্জের মনিটরটা আজকে এই অফারে আপনাদের জন্য আমি পছন্দ করেছি। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি মার্বোর্ড CM306 এই মডেলের কিবোর্ড মাউস সেটে গেমিং কম্বো সেট দিয়েছি। কিবোর্ড মাউস এবং মাউস প্যাড সহ আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1450 থেকে 1500 টাকার মধ্যে এই কম্বো সেটে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, টোটাল বাজেটটা হয়েছে ভাইয়া হচ্ছে 54000 টাকা। 54000 টাকায় i5 12 জেন দিয়ে চমৎকার একটা প্যাকেজ এবং গেমিং সিরিজে একটা মাদারবোর্ড আছে, এবং মাদারবোর্ডটা কিন্তু আমার ভালো লাগছে, দেখে ভালো লাগছে, খুব দারুণ, অনেক চমৎকার একটা মাদারবোর্ড থাকছে, চমৎকার একটা মাদারবোর্ড, অসাধারণ প্যাকেজ। যারা ধুমায় কাজ করতে চান, যারা প্রফেশনাল লেভেলে কাজ করবেন, আমি মনে করি এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। চলো যাবো লাস্ট প্যাকেজে। লাস্ট প্যাকেটটা হচ্ছে ভাইয়া 71500 টাকা হয়েছে। 71500 অনেকে প্রাইস দেখে বলতে মানে এত প্রাইস কেন ভাইয়া, মনিটর সহ কিন্তু জিনিস তো সেই 24 ইঞ্চি 24 ইঞ্চি মনিটর সহ, 24 ইঞ্চি মনিটর সহ কিন্তু এজন্য প্রাইস এরকম হয়েছে। অনেকে ভাই এখন খুঁজেন 24 ইঞ্চি মনিটর, হ্যাঁ বড় মনিটর, হ্যাঁ বড় মনিটর খুঁজেন কাজের সুবিধার জন্য। আর প্রসেসরটা হচ্ছে Core i5 এর 13 জেনারেশনের 13400 এই মডেলের 13 জেনের i5 এর প্রসেসর আজকে পিসিবি রেখেছি। আপনারা এই প্রসেসর দিয়ে কারা পিসি বিল করবেন, যারা একটু মিড লেভেলে বা একটু হাই লেভেলে গ্রাফিক্সের কাজ করবে, এডিটিং এর কাজ করবে, গেমিং করবেন, ফ্রিল্যান্সিং এর অনেক ভারী ভারী কাজ থাকে, অফিসিয়াল অনেক ভারী কাজ থাকে, গ্রাফিক্সের কাজ, এডিটিং এর কাজ, তাদের জন্য i5 13 জেনের এই প্রসেসরটা বেস্ট একটা প্রসেসর হবে। এই প্রসেসর দিয়ে পিসি বিল করে নিয়ে যাবেন। প্রাইসটা হবে 23000 টাকার আশেপাশে প্রসেসরের প্রাইসটা। আর Core i5 13 জেনারেশন 13400 এই মডেলের প্রসেসর দিয়ে অফার নিয়ে এসেছি আপনাদের জন্য আজকে। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, যারা MSI কে পছন্দ করেন চোখ বন্ধ করে এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল করে নিয়ে যাবেন। বেস্ট একটা মাদারবোর্ড হবে MSI এর Pro B760ME DDR5 এই মডেলের DDR5 এর একটা মাদারবোর্ড দিয়ে অফার নিয়ে আসছি। আর DDR5 RAM স্টোরেজের মাদারবোর্ড হবে, প্রয়োজনীয় HDMI এবং অন্য পোর্টগুলো যেগুলো থাকা দরকার সবই পেয়ে যাবেন এই মাদারবোর্ডের। প্রাইসটা হবে 13200 টাকার মধ্যে। এই প্রাইসে DDR5 এর 760 সিরিজের বেস্ট একটা মাদারবোর্ড হবে MSI Pro B760ME DDR5 এই মাদারবোর্ডটা আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। অরিজিনাল UCC হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন এবং সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, খুব সুন্দর একটা RAM দিয়েছি, যেহেতু আমি DDR5 এর মাদারবোর্ড দিয়েছি অবশ্যই DDR5 এর RAM দিতে হবে। OCPC-র 16GB DDR5 এর 6200 মেগাহার্টজ এর 8GB একটা গেমিং RAM আজকে এই পিসিবিলে রেখেছি। 7500 টাকার মধ্যে প্রাইস হবে এবং আমি অনেক স্টাডি করে দেখেছি বাজারে 6200 মেগাহার্টজ এর 8GB 16GB যত RAM আছে এই RAM এর দামটাই কম, পারফরম্যান্স অনেক ভালো, যেহেতু অরিজিন USA, সো আপনি নিশ্চিন্তে OCPC RAM পিসিবিলে রাখতে পারেন, ভালো পারফরম্যান্স পাবেন। আর OCPC-র 16GB DDR5 এর 6200 মেগাহার্টজ এর গেমিং RAMটা আজকে অফারে আপনাদের জন্য আমি পছন্দ করেছি। কিংস্টনের NV2 এই মডেলের 250GB NVMe আজকে পিসিবিলে পছন্দ করেছি। PCIe 4.0 জেনারেশন 4 একটা NVMe হবে, ভালো পারফরম্যান্স পাবেন। 3000 রিড স্পিড আপনারা NVMe থেকে পেয়ে যাবেন। প্রাইসটা হবে 3550 টাকার মধ্যে। আপনারা কেউ যদি 500GB বা 1TB NVMe নিতে চান সেটাও নিতে হবেন। বাজেট বাড়িয়ে অফার বিল করেছি, এই জন্য কিংস্টনের 250GB NV2 NVMe দিয়ে অফার নিয়ে এসেছে আজকে আপনাদের জন্য। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। অনেকে ভাইয়া এই পিসি দিয়ে ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাবে, এই জন্য আমি পাওয়ার সাপ্লাই বেশি দিয়েছি। আচ্ছা, Corsair CB650 এই মডেলের 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসিবিলে রেখেছি। বাজারে 650 ওয়াটে 80+ ব্রোঞ্জ সিরাপের যত পাওয়ার সাপ্লাই আছে Corsair বেস্ট পাওয়ার সাপ্লাই, সবাই পছন্দ করেন এবং প্রাইসটা খুবই নাগালের মধ্যে 6400 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে Corsair এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, সাথে 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আর Corsair এই পাওয়ার সাপ্লাই দিয়ে অফার নিয়েছে আজকে আপনাদের জন্য। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। এই কম্পিউটার কেসটা ইদানিং সবার কাছে খুব জনপ্রিয় হয়ে উঠছে। এটা হচ্ছে মোনাক মিস্ট্রি বক্সের X5 মাইক্রোওয়েভের কম্পিউটার কেস। আজকে এই অফারে রেখেছি 5টা ARGB ফ্যান সহ আপনারা এই মাইক্রোওয়েভ অ্যাকোয়ারিয়াম কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু খুবই কম, 3500 টাকার মধ্যে হোয়াইট আপনারা এই কম্পিউটার কেসটা পাবেন। এটা একটা ব্ল্যাক ভেরিয়েন্ট আছে, এটা 100-200 টাকা কম হবে। আর মোনাক মিস্ট্রি বক্সের X5 মিনি এই মডেলের কম্পিউটার কেসটা আজকে এই অফারে আপনাদের জন্য আমি পছন্দ করেছি। অনেক ইউজাররা আমাদের শপে এসে 24 ইঞ্চি মনিটরে পিসি বিল করেন বা অনেকে 24 ইঞ্চি দিয়ে অফার দেখতে চান, তাদের জন্য আজকে অফার নিয়ে আসছি 24 ইঞ্চি দিয়ে। 24 ইঞ্চি মনিটর থাকবে আজকে, 24 23.8 ইঞ্চি মনিটর দিয়ে অফার নিয়ে আসছি। IPS 108 বর্ডারলেস মনিটর হবে। বাজেটটা কিন্তু খুবই কম ভাইয়া, 12600 থেকে 700 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে 24 ইঞ্চি বর্ডারলেস 22 ইঞ্চি 3 বছর ওয়ারেন্টি মনিটর বাজারে নাই বললেই চলে। ভেলোডোবে মনিটরটা আছে, সো আপনি নিশ্চিন্তে যারা একটু বেশি বাজেট আছে তারা 24 ইঞ্চি দিয়ে পিসিবল করবেন, কাজের অনেক সহায়তা হবে। আর IPS 108 বর্ডারলেস 24 ইঞ্চি ভেলোডোবে মনিটরটা আজকে আপনাদের জন্য পছন্দ করেছি, সাথে 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। চমৎকার, খুব সুন্দর একটা কম্বো সেট দিয়েছি কিবোর্ড মাউসের মার্বোর্ড CM306 এই মডেলের কিবোর্ড মাউসের একটা কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1450 থেকে 1500 টাকার মধ্যে কম্বো সেটটা পেয়ে যাবেন ভাইয়া। অনেক ইউজার হতে এই পিসি দিয়ে মেকানিক্যাল কিবোর্ড মাউস, মেকানিক্যাল কিবোর্ড নিবে বা গেমিং মাউস নিবে, আলাদা করে যারা নিতে চায় সেটা নিতে হবে। বাট অনেকে অফিসিয়াল কিবোর্ড মাউস নিতে চান, ভারী ভারী কাজ করেন, প্রচুর কাজ করেন, সেটা নিতে হবে কাস্টমাইজ করে। টোটাল বাজেট কত আসলো? 71500 টাকা। আর একটা জিনিস বলা হয় না কিন্তু ভাইয়া, আমি কিন্তু এখানে একটা গিফট বলি না, গিফট কিন্তু এখানে আছে। যারে গিফট আছে, হ্যাঁ, মানে মাল কিনলে পিসি কিনলে এখান থেকে নিশ্চিত গিফট। কিভাবে গিফটটা পাবে? এই যে এই টোকেনটা খুলবে একজন, টোকেনটা খোলার পরে টোকেনে যেই কথাটা লেখা থাকবে সেই গিফটটা নিয়ে যাবে। এখানে কতগুলো আছে গিফট? টোটাল এখানে সব দেয়া নাই, টোটাল 100টা গিফট দিব। অনেক অনেক গিফট কিন্তু কমে গিয়েছে গত ভিডিও থেকে চলে গেছে। হ্যাঁ, প্রথম রোজা থেকে আমরা গিফট দিচ্ছি। হ্যাঁ, কিছু গিফট চলে গেছে, এখনো আছে, अवेलेबल আছে। 100টা গিফট পাবে 100 জন ইউজার, মনিটর সহ থাকতেছে, মনিটর সহ থাকতেছে। চমৎকার অনেক কিছু গিফট আছে। তো বন্ধুরা যারা পিসি কেনার কথা ভাবছেন, আমি মনে করি এই সুযোগটা হাতছাড়া করবেন না, চলে আসবেন। পিসি কিনার সাথে অনেকগুলো গিফট আছে, যে কোনো একটা গিফট আপনার বাকি থাকবে, প্রত্যেকের জন্য থাকবে কিছু না কিছু। হ্যাঁ, সবার জন্য নিশ্চিত গিফট, নিশ্চিত গিফট, নিশ্চিত। কেউ খালে তো যাবেন ইনশাআল্লাহ। ওকে, থ্যাংক ইউ আমিন ভাই। যারা নিতে চায় কিভাবে? তবে একটা কথা হচ্ছে, এই গিফট পেতে গেলে অবশ্যই ফুল পিসি বিল করতে হবে। ফুল পিসি মনিটর কিবোর্ড মাউস সব ফুল পিসি নিতে হবে, এই গিফটের আওতাভুক্ত থাকতে হলে ইনশাআল্লাহ। ওকে, যারা আসতে চায় কিভাবে আসবে? আচ্ছা, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, খুব বিখ্যাত একটা মার্কেট, সুভাষ সরকারের রিফুন্ডে। এই মার্কেটের সুভাষ সরকার আইসিডি ভবনে আমাদের এই শপ, আর শপ নাম্বার হচ্ছে 416 থেকে 19। এটা হচ্ছে আমাদের ইউনিভার্স টেকনোলজির ঠিকানা। কেউ যদি সরাসরি আসতে চান, আমাদের এই রমজানে কিন্তু খোলা থাকবে ভাইয়া, মঙ্গলবারে খোলা থাকে। এই গতকালও খোলা ছিল আমাদের, পুরো রমজানই খোলা থাকবে। 28শে রমজান পর্যন্ত আমাদেরকে পাবেন আমাদের শপে বা অফিসে এসে পিস বিল করতে হবে। আর শপে না আসতে পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারেন। আমরা অর্ডার পেয়ে আপনার কাছে আপনার পছন্দের প্রোডাক্টটা সুন্দর করে গুছিয়ে পৌঁছে দিব। যারা আমাদের এই টপ ভিডিওতে আমার ভিডিও দেখছেন, সবাই আমাদের এই ভিডিও দেখে পছন্দ হলে চলে আসবেন ইউনিভার্স টেকনোলজি পিসি বিল করার জন্য। সবার জন্য ভালো ভালো অফার আছে এবং আরো ভালো সেবা থাকবে ইনশাআল্লাহ। ওকে, থ্যাংক ইউ আমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।